সারা দেশে বন্যা পরিস্থিতির উন্নতি হলেও কপোতাক্ষ নদের পানি বাড়ায় নতুন করে প্লাবিত হয়েছে যশোরের কেশবপুর, মনিরামপুরের নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছে অর্ধ লক্ষাধিক মানুষ। তলিয়ে গেছে বসতবাড়ি, ফসলি জমি, মৎস্য ঘের সহ বিভিন্ন স্থাপনা। এদিকে বন্যার পর রাজবাড়ির বিভিন্ন এলাকায় দেখা দিয়েছে জলাবদ্ধতা। নষ্ট হয়েছে রোপা আমন ধানের বীজতলা ও সবজি ক্ষেত। এছাড়াও ঢাকা নারায়ণগঞ্জ ড্যামরা ডিএনডি বাঁধের ভেতরের অংশে সৃষ্ট জলাবদ্ধতায় ভোগান্তিতে পড়েছে লাখো মানুষ। প্রতিনিধিদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্টে বিস্তারিত। কপোতাক্ষ নদের পানি বাড়ায় নতুন করে প্লাবিত হয়েছে যশোরের কেশবপুর ও মনিরামপুর উপজেলার নিম্নাঞ্চল। পানিবন্দী হয়ে পড়েছে অর্ধ লক্ষাধিক মানুষ। বেশি ক্ষতি হয়েছে শ্যামকুড় ইউনিয়নের। ডুবে গেছে আবাদি জমি, মাছের ঘের ও কাঁচা ঘর বাড়ি। বন্যার পর রাজবাড়ী জেলার বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। রাজবাড়ী সদর উপজেলা সহ বালিয়াকান্দি, পাংশা, গলন্দ ও কালুখালী উপজেলার প্রায় 802 হেক্টর জমির রোপা আমন সহ বিভিন্ন ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। বীজতলা নষ্ট হয়ে গেছে পানির নিচে। এক সপ্তাহ বৃষ্টিতে সম্পূর্ণ ধান এই পানির নিচে চলে গেছে। এই ধান আর হওয়ার সম্ভাবনা নাই। স্থানীয় প্রভাবশালীরা পানি নিষ্কাশনের কালভার্ট বন্ধ করে মাছের চাষ করায় এসব এলাকায় জলাবদ্ধতার কারণ বলে অভিযোগ করেছে কৃষি বিভাগ। উপজেলা প্রশাসনের থেকে সর্বোচ্চ প্রচেষ্টা নেওয়া হয়েছে বদ্ধ সুইচ গেটগুলো খুলে দেওয়া, যার জন্য ইতিমধ্যে আমরা সুইচ গেটগুলো খুলে দিয়েছি। পানি 2-1 দিনের মধ্যে নেমে যাবে। এদিকে ঢাকা নারায়ণগঞ্জ ডেমরা ডিএনডি বাঁধের ভেতরে দেখা দিয়েছে জলাবদ্ধতা। ডুবে গেছে বাঁধের ভেতরের অংশের ঘরবাড়ি, শিল্প কারখানা, শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা। চরম ভোগান্তি হচ্ছে লাখো মানুষের। 1.5 মাস যাবত এই অবস্থা। চিন্তা করছি ফুলা মানলে কিবা চল মোহন কিবা কই যামু। স্কুলে যাইতে না, ঘরে ঘরে ফলাফাইনের বাচ্চার অসুখ, জ্বর, ঠান্ডা, ফাও গাওয়ে আছে। এছাড়া পাহাড়ি ঢলে কুমিল্লার 14 গ্রাম, নাঙ্গলকোট ও মনোহরগঞ্জের নিম্নাঞ্চল প্লাবিত হয়ে দুর্ভোগে পড়েছেন প্রায় 30,000 মানুষ। জলাবদ্ধতা থাকায় বাগেরহাট ও খুলনা জেলার কয়েক হাজার মানুষও রয়েছে দুর্ভোগে। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।